ক্লিক করেছিলাম আর কি। এই সোজাই এই সোজা না তো, এই পাশের দোলনা তো হয়েছিলই নাকি? হুম দরকার এখন শুধু এইটা। কই এদিকে নামেন, নামতাম নামেন এদিকে না, এদিকে না, এইদিকে, উপরে থেকেই দেখি এই যে উয়ানো আছে, আমরা নামলে দেখাইব। নাম লেখা দেখা যায়। হ এই যে দেখছেন এইটা, ওই হিফার নাম লাগবো, হিফার এনো নামেন না আপনি। এই যে এবার হেটা আবার স্টার্ট হইতে দেরি হইব, কিন্তু এটা স্টার্ট হইতে দেরি হইব, আর এটার গুলি শুরু করে এটার ভিতরে আগুন লাগাই দিব। পেলাম না, নো প্রবলেম আছে তো।